মাঝে মাঝে মনে হয় আমি শুধু ভুল শরীরে নই, ভুল ভাষাতেও জন্মেছি। আমার ভেতরের পাখি মায়ের মুখের উচ্চারণে ডাকতে চায়, কিন্তু ঠোঁটে এসে বসে বিদেশি শব্দের ঠান্ডা পালক। পাখির মাতৃভাষা সুর সে কোনো অভিধান মানে না, কোনো উপনিবেশের মানচিত্রে বাঁধা পড়ে না। তার ডানাই তার রাষ্ট্র, তার গানই তার স্বাধীনতা। আর আমি অন্য ভাষার শুদ্ধতা শিখতে শিখতে নিজের উচ্চারণে লজ্জা পাই। মনে হয় আমার জিহ্বায় লেগে থাকা মাতৃদুধের স্বাদ ধীরে ধীরে অনুবাদ হয়ে যাচ্ছে। বিদেশি ভাষা আসে চকমকে জুতো পরে, আত্মবিশ্বাসী ভঙ্গিতে, সভা সমিতির আলোয় দাঁড়িয়ে। আর আমার মাতৃভাষা পেছনের বেঞ্চে বসে নীরবে হাত তোলে। আমি যখন নিজের ভাষায় কাঁদতে চাই, কেউ বলে আরো পরিশীলিত হও। যখন ভালোবাসতে চাই, মায়ের শেখানো শব্দে কেউ ফিসফিসিয়ে দেয় অন্য উচ্চারণের মন্ত্র। বিদেশি ভাষা আমার কণ্ঠে ক্ষমতার মতো বাজে, কিন্তু মাতৃভাষা বাজে রক্তের মতো, নিঃশব্দ অথচ অপরিহার্য। তবু কি অদ্ভুত, আমি ক্ষমতার ভাষায় স্বপ্ন বলি আর রক্তের ভাষায় কাঁদি। মাঝে মাঝে মনে হয় আমার ভেতরের পাখিটা নিজের সুর ভুলে যাচ্ছে। তার ডাকে ঢুকে পড়েছে অন্য আকাশের ধ্বনি, অন্য ইতিহাসের ছায়া। সে কি তবে একদিন নিজের বাসার পথ চিনতে পারবে না? আমি মানুষ, তাই আমাকে শিখতে হয় বিদেশি শব্দের দাপট, আন্তর্জাতিক ব্যাকরণের নিয়ম। কিন্তু আমার মনের মাধুরী শুধু মায়ের ভাষায় ফোটে। অন্য ভাষায় আমি পারদর্শী নই, কিন্তু মাতৃভাষায় আমি সত্য। হয়তো এটাই আমার গভীরতম বেদনা। আমি উড়তে পারি বহু আকাশে, কিন্তু ফিরে এসে দেখি নিজের আকাশটাই অন্যের পতাকায় ঢাকা। তবু আমি জানি আমার ভেতরের পাখি একদিন সব অনুবাদ ভেঙে নিজের সুরে ডাকবে। সেই ডাক হবে ব্যাকরণহীন, নির্ভীক, মায়ের কণ্ঠের মতো উষ্ণ, যেখানে বিদেশি দাপট গলে যাবে। মাতৃভাষা আবার আমার আকাশ হয়ে উঠবে। মাতৃভাষা আবার আমার আকাশ হয়ে উঠবে।